আমার একটা টার্গেট, আমার একটা স্বপ্ন যে আমি 100 মা ছাগল রাখবো। 100 মা ছাগল থেকে আমার টার্গেট আমি বছরে 400 বাচ্চা আনবো। আচ্ছা, 400 বাচ্চাই যেন, প্রতিটা বাচ্চাই যেন 10,000 করে, 40 লক্ষ টাকা আমার টার্গেট। আপনারা দোয়া করবেন যেন আমি এই টার্গেটে পৌঁছতে পারি। এখানে শুরু করছিলাম মাত্র কত 18-20 হাজার টাকা দিয়ে। আচ্ছা, আমি মনে হয় 18-20 হাজারের বেশি ইনভেস্ট করিনি প্রথমে ছাগলে। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকে আমরা আসছি রংপুর সদর থানার শ্যামপুর বন্ধ শাহপাড়া গ্রামে। এখানে আছে মোহাম্মদ হোসেন ভাইয়ের ছাগলের খামারে। তিনি মূলত ব্যবসায়ের পাশাপাশি এই ছাগলের খামারটা শখের বসেই করছেন। তার বর্তমানে ছাগলের খামারে এখানে ছাগল রয়েছে মোট হচ্ছে 40টি। তো শীতকালে ছাগলের কিছু মারাত্মক রোগে আক্রান্ত হয়, তো তিনি এই রোগটা কীভাবে আসলে টেক কেয়ার করছেন বা হচ্ছে পরিচর্যা করছেন, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। আর তার খামারে হচ্ছে কী কী জাতের ছাগলগুলো রয়েছে এগুলো হচ্ছে আমরা জানার চেষ্টা করব, এবং তিনি কীভাবে লালন পালন করছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আচ্ছা, আপনি মূলত কী করেন? আমি মূলত কৃষি এবং ব্যবসাটা বেশি, ব্যবসা থেকে প্রথম থেকেই ব্যবসা। আচ্ছা, তার সঙ্গে আবার কৃষি। হ্যাঁ, আর করোনাকালীন সময় একটু যখন অবসর সময় পাইলাম তখন থেকে শুরু, 2020 থেকে। আপনার বর্তমানে কতগুলো ছাগল আছে এখানে? 40 প্লাস হবে, গণি না তো। 40 বাচ্চা বড় সব সময় 40টা হবে। আচ্ছা, ছাগল হচ্ছে মোট আছে এখানে 40টা। এখানে মা ছাগল কয়টা আছে আর বাচ্চা কয়টা আছে আপনার এখানে? আমার এখানে যার আমি রাখি সব মেয়ে বাচ্চা এবং মা ছাগল। আচ্ছা, তখন আমার দরকার হচ্ছে প্রোডাকশন। আচ্ছা, হোসেন ভাই আপনি এই খামারের সঙ্গে জড়িত কতদিন থেকে? 2020 সাল থেকে। আপনি শুরুতে কয়টা দিয়ে আসলে শুরু করছেন? শুরুতে আমি মাত্র 3টে দিয়ে শুরু করছিলাম। আচ্ছা, প্রথমে একটা কিনছিলাম, ওই যে নাতির খাতনা করাইছিলাম। ওখান থেকে কিছু ওই অনেকে নিজেদের মধ্যেই দাওয়াত খাইতে এসেও পয়সা দিয়েছিল, তখন নাতির টাকাটা নষ্ট না করি এটা দিয়ে একটা ছাগল কিনে দেই। কিন্তু ওইটা কেনার পর দেখলাম যে একটা ছাগল কিনে বাসায় থাকাটাকে আমার 2টা কিনলাম। এইভাবে 2টা কিনিয়া হইলো, আবার কয়টা হইলো 3টে থেকে আবার একদিন বাজাতে সকালে বসে যে আবার 2টা কিনলাম না কি একটা কিনলাম, সেটা ছিল আবার 3টে বাচ্চা সহ একটা কিনছিলাম। আচ্ছা, 3টে বাচ্চা সহ কিনছিলাম। তা ওর 3টে বাচ্চায় ওকে কিনছি যা দিয়ে, 3টে বাচ্চা আবার 2 মাস পর তার ডাবল দাম দিয়ে বিক্রি করে দিছি। আচ্ছা, তো দেখলাম যে এটা তো ভালো লাভজনক একটা ব্যবসা, দেখি এখান থেকে জাত উন্নত করা যায় কিনা। ওখান থেকে জাত উন্নত করতে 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 পরে মোট আমার 60টা ছাগল ছিল। আচ্ছা, ওই বছরেই 2020 সালে ওই 60টা ছাগল থেকেই এগুলো আমার প্রোডাকশন। আচ্ছা, তখন হচ্ছে আপনি যে জাতটা নিয়ে আসছিলেন সেই জাতটা কি ছিল? দেশি? সেটা ছিল দেশি জাত। আচ্ছা, এই দেশি থেকে ক্রস করে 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 বাইর করতেছি। আচ্ছা, আপনার এখানে এখন কি সবগুলো ক্রস? সব ক্রস। এখানে তো আর দেশি শুধুমাত্র একটা ছাগল আছে আমার। আচ্ছা, কি কি জাতের ক্রস আছে এখানে আপনার? এখানে তোতা আছে, হরিয়ানা আছে, যমুনাপরি আছে, আর বিটেলের ক্রস একটা আছে, এই যে কালো সাদাটা, ওই শিং নাই এইটা। আচ্ছা, আর মোটামুটি তো প্রায় 2 বছরই হয়ে গেল। হ্যাঁ, 2 বছর। আচ্ছা, তাতে আপনি হচ্ছে মানে বছরে কেমন বাচ্চা পাচ্ছেন? বছরে তো বাচ্চা 40টাই তো পাচ্ছি। তার কারণটা হচ্ছে আমার 20টা ছাগল বাচ্চা দিলে তো 40টা বাচ্চা হয়ে যায়। তা 20টা ছাগল তো সবাই 2টা 3টা করে বাচ্চা দেয় না, 2টা দেয়, একটা দেয়। এইভাবে দেখা যাচ্ছে যে গড়ে প্রায় 40টা বাচ্চাই এখন হবে। আচ্ছা, এর আগে তো পাইছিলাম প্রথম বছরে পাইছিলাম মনে হয় 13টা মনে হয়। তারপরে বছর বাড়ছিল, প্রায় 18টার মতো হয়েছিল। এবছরে তো কেবলমাত্র 12টা বাচ্চা হয়েছে অলরেডি, আরও তো হবে। আচ্ছা, বাচ্চাগুলো সাধারণত কত মাস কি বয়সে আপনি কি বিক্রি করতেছেন বা বিক্রির জন্য রেডি হচ্ছে? বিক্রি করি আমি সাধারণত বাচ্চা যখন দুধ ছাড়ে তখন। আবার
যে বাচ্চাগুলো আমি বিক্রি করি তো এটা হচ্ছে তো দেশির মধ্যে ক্রস করতেছি তো। আচ্ছা, দেখা গেল যে বাচ্চাটা আমার একটু পার্সেন্টেজ ভালো, হ্যাঁ, বা দেখতে শুনতে ভালো, কান লম্বা, মুখ ব্যান্ড বা চোখে ধরার মতো, ওটাকে রাখি। আচ্ছা, ওইটাকে রাখিয়ে যেটা ওটা বিক্রি করে দেই, যেটা দেখতে ভালো নয় বা দেশির মতো, হ্যাঁ, ওটাকে ছাড়ি দিই। আচ্ছা, খাবার খরচ এবং আপনার এখানকার শ্রমিক খরচ আপনার সব দিয়ে কি বছরে তাতে আপনার কাছে লাভবান মনে হচ্ছে? হ্যাঁ, অবশ্যই লাভবান। তার কারণ একটা প্রাণী বছরে 2 বার বাচ্চা দেয়, 2 বার বাচ্চা দেয়, তাও আবার 2টা 4টে। আচ্ছা, তো এখন সাধারণত একটা বাচ্চার দুধ ছাড়লেই ওর দাম 6,000 টাকা। আচ্ছা, আর যদি সেটা উন্নত জাতের হয় 8,000, আরও উন্নত হলে 10,000, আরও যদি ভালো প্রোডাকশন হয় দুধ ছাড়তে ছাড়তে ওর দাম 12-14,000। আচ্ছা, তা এভাবে যদি আমরা এটা করি, তা আমি আরেকটা জিনিস করে দেখছি যে 4টা বাচ্চা দেয়, ও তো 2টা বাচ্চার দাম না হয় খেয়ে ফেললো। হ্যাঁ, হ্যাঁ, 12-24,000 টাকা একটা ছাগল সারা বছরে খাইতে পারবে না। আচ্ছা, বা 10-20,000 টাকা একটা ছাগল সারা বছরে খাইতে পারবে না। কিন্তু ও নিজে থাকলো, আবার ওর খরচটা ও দিল, প্লাস আবার 2টা বাচ্চা সে আবার দিল। 4টার 2টার না হয় টাকা সে খাইলো, আর 2টার টাকা কিন্তু সে আমাকে দেবেই মাস। আর বিষয় আর একটা আমি চিন্তা করছি, এটা একটা হিসাব আমি করে দেখছি। সেই হিসাবটা হচ্ছে একটা 25 শতকের জমিতে যদি আমরা এখন যে ঘাসের আবাদটা আসছে এটা যদি করি, আর যদি এরকম 25টা ছাগল পুষি, 25 দুগুণে 50টা বাচ্চা, যদি একটা করেও হয় তাও বছরে 2 বার বাচ্চা দিলে 50টা বাচ্চা পাওয়া যাবে। কিন্তু 25 শতক জমির ঘাসের আবাদ করিয়া ঘাস চাষ করার পর ওই ঘাসটা যদি কাটি এক সাইড থেকে এদেরকে এইভাবে খাওয়ানো যায়, আর সাথে একটু বিকালে দানাদার খাদ্য দিলেই হয়ে গেল, তো দেখা গেল যে সারা বছর ওই 25 শতক জমি থেকে আপনি চাষ করে যেটা পাবেন না, তার চেয়ে বেশি প্রোডাকশন আবার এখান থেকে আপনাকে ব্যাক হবে। এই 2 বছরে আপনার এইটা মোটামুটি ভালো একটা ধারণা। হ্যাঁ, এটা আমার কঠিন ধারণা হয়ে গেছে। তখন এই জমিটাতে আমাদের শ্যাম্পু সুগার মিল আছে না, আচ্ছা, এখানে কুশার আবাদ করলে, আচ্ছা, কুশার আবাদ মানে আমরা যদি কুশারটা আবাদ করি তাহলে দেখা যাচ্ছে যে একদিনের জমি 4 গাড়ি কুশার হয় সর্বোচ্চ 25 শতক জমিতে। 4 গাড়ি হবে না, কম হয়, ধরলাম 4 গাড়ি হইলো। 4 গাড়ি কুশারের দাম আপনার ধরুন কত, 8,000 করে, 4টা 32,000। আচ্ছা, আপনি 50টা বাচ্চার দাম হিসেব করেন না, ওই জমিটার খাদ্যতে খেয়েই হবে। আর 3 মাস বয়সী বা 4 মাস বয়সী একটা ছাগলের বাচ্চা আপনার খামার থেকে আপনারা কত টাকা দিয়ে আপনার সেল করতেছেন আনুমানিক? আমি তো সর্বনিম্ন 6,000-এর নিচে এখন পর্যন্ত বিক্রি করিনি। আচ্ছা, আর সেগুলোর কেমন পার্সেন্টেজ? এগুলোর পার্সেন্টেজ খুব বেশি ভালো ছিল না। আচ্ছা, খুব বেশি ভালো ছিল না। যেমন ওটা দুধ ছাড়ছে, দেখা গেলো যে এই বাচ্চাটার পার্সেন্টেজ কিন্তু তেমন একটা ভালো নয়। হ্যাঁ, এটা কিন্তু এর বয়স কিন্তু কেবলমাত্র 1 মাস 12 দিন। আচ্ছা, 1 মাস 12 দিন? 12 দিন, হ্যাঁ, 12 দিন, 1 মাস 12 দিন এর বয়স। আচ্ছা, এইটা হচ্ছে, এটাই যে হরিয়ানার ক্রস, এই যে হরিয়ানা, এই হরিয়ানা ছাগলটা আছে না, এই হরিয়ানার ক্রস। এই যে 2টা বাচ্চা পাইছি। আচ্ছা, 2টা বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, এটা ছেলে। হ্যাঁ, একে আবার খাসি করে দিছি। হ্যাঁ, এটা তো পার্সেন্টেজ ভালো নয়। হ্যাঁ, এটা পার্সেন্টেজ যদি অনেক ভালো আসতো তাহলে একে পাঁঠা হিসেবে রাখলে খামারে রাখা যেত। এখন এটা দুধ ছাড়লে এটা বিক্রি করে দেবো, এটা দুধ ছাড়বে, দুধ ছাড়তে ছাড়তে একটু বড় হবে, আরও আচ্ছা, এরকম বড় হবে, তখন এর দাম 6,000 টাকা অনায়াসে। তখন ওর পার্সেন্টেজ তো অনেক ভালো আছে। কিন্তু এটা খামারে পোষার মতো নয়, রাখার মতো নয়। কিন্তু এটা 100 নয় বা 70+ নয়। আচ্ছা, এই বাচ্চাটা আপনার কেমন পার্সেন্টেজ আসছে? এটা হচ্ছে বিটেলের ক্রস, এটা হচ্ছে বিটেলের ক্রস। এই যে বিটেল যে ছাগলটা দেখাইলাম না, ও মাও ক্রস। হ্যাঁ, মাও ক্রস, সন্তানও ক্রস। আচ্ছা, হ্যাঁ, এদের আমাদের এই এলাকাটায় হচ্ছে কি আপনার অরিজিনাল হরিয়ানা পাঠা নাই, অরিজিনাল বিটেলের পাঠা নাই। এটা খামার তো হচ্ছে দেশি ছাগলের খামার, আশেপাশে সবাই খালি দেশি পোষে। হ্যাঁ, এখন আমি একটা উদ্যোগ নিছি, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করে তাহলে অরিজিনাল কিছু তৈরি করব। তা সেটা তো কেনা সম্ভব নয়, এভাবে আস্তে আস্তে বাইর করার পর যদি আল্লাহ পাক করে তখন।
আর তাহলে মূলত আপনি দেশি ছাগল দিয়েই ক্রসটাকে আনার চেষ্টা করতেছেন। ক্রসে আনা চিন্তা। আচ্ছা, এই 2 বছরে মোটামুটি কত পার্সেন্টে মানে আসছে আর কি আপনার এখানে? চোখের সামনে দেখাই যাচ্ছে পার্সেন্টেজ। আচ্ছা, মোটামুটি 50-60% চলে আসছে। মোটামুটি 50 প্লাস মাইনাসে আসি। আচ্ছা, হ্যাঁ, যেমন মোটামুটি 50 প্লাস মাইনাসে আসি। যেমন এই ছাগলটা, হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এর ভাই ছিল, এর ভাইটাকে বিক্রি করে দিছি। আচ্ছা, ও ভাই আমার রাখির তো লাভ নাই। আচ্ছা, কারণ ও ভাই যদি, এর ভাইটা যদি 100% হইতো তাহলে ওকে প্রজনন করানো যেত, তখন আমি লাভে আসতাম। কিন্তু ও যেহেতু 100% নয়, ওকে আমি খুশি কী করবো। কিন্তু দেখা গেলো এর ভাইকে আমি 7-8 হাজার টাকা বিক্রি করে দিই, 7,000 না কত টাকা বিক্রি করে ফেলছি। হ্যাঁ, আর এখন দেখলে একে আবার যখন ক্রস করব, এবার এ যখন হেঁটে আসবে, একে ক্রস করলে আমার যেটা আসবে সেটা হচ্ছে 50 প্লাস বা 50 প্লাসে চলে যাব অবশ্যই। এখনই তো এই 50 আছে, এর কানটা দেখতেছেন না কত লম্বা হয়ে গেছে। আচ্ছা হোসেন ভাই, আপনার কাছে আরেকটা ব্যাপার একটু জানতে চাই। শীতকালে কিন্তু ছাগলের আমারাত্মক কিছু হচ্ছে কি বলে রোগে আক্রান্ত হয়। রোগে আক্রান্ত হয়। আপনি আসলে কি কি মানে সমস্যার সম্মুখীন হয়েছিলেন? শীতকাল তো আমার জীবনে 2টা গেল। জি, কারণ আমি 20 সাল থেকে শুরু করছি, আর এই একটা নতুন পাইলাম। হ্যাঁ, 3টা পাচ্ছি। তা এই শীতকালে আমি পাইলাম যেটা, গত 2টা শীতকালে পাইছি মুখে ঘা, সর্দি, হ্যাঁ, জ্বর, আর এটা হচ্ছে পিপিআর এর লক্ষণ এগুলো। হ্যাঁ, 2-1টা ছাগলের পাতলা পায়খানাও হয়েছিল, কিন্তু ভ্যাকসিন করা থাকে তারপরেও হয়। আমি তো বছরে রেগুলার, আমি যখন আমার 60টা ছাগল ছিল তখনও আমি ভ্যাকসিন করছি। আচ্ছা, ভ্যাকসিন ছাড়া আমি ছাগল রাখি না। আর ছাগল আছে আমার পালঙ্গে, এবং সেটা প্রথম থেকে আমি মেঝেতে নিচে কখনো ছাগল রাখিনি। আমি যখন 60টা ছাগল শুরু করছি, 3টা থেকে যখন 60টায় পৌঁছেছি, আমি তখনও ওই কাঠের একটা মাছা বানে মাটিতে থাকতে দেয়নি, ওই কাঠের ওপর। আচ্ছা, এখান থেকে এখন মাছা করে ফেলছি, মাছায় আছে। মাছাটা অনেক বড়ই আছে আল্লাহর রহমতে। ওখানে এখন তো 40টা ছাগল ঢোকে, মনে হয় যে ছাগলই নেই। হ্যাঁ, প্রায় 100 প্লাস ছাগল রাখা যাবে। আচ্ছা, তো শীতকালে ওই পিপিআরটা, সর্দি কাশি এগুলো দেখছি। হ্যাঁ, তাতে আমি খুব মারাত্মক একটা ক্ষতির মধ্যে পড়ি নেই। তাছাড়া প্রতি 10টা আমি হিসাব করেছি, আমি খামার যখন শুরু করছি তখন কিন্তু আমি ওর যে একটা হিসাবে করছি যে আমার প্রতি 10টায় একটা নষ্ট হবে। তাহলে পিপিআরটাই পাইছি, আর কোনো রোগ পাইনি। আচ্ছা, শীতকালে বড় কোনো সমস্যার সম্মুখীন আপনার? না, আমি হইনি। আপনার এখানে তো খুব সুন্দর, একদম হচ্ছে এই দিক দিয়েই ঘুরতেছে, এই দিক দিয়েই খাচ্ছে, একবারে সুন্দর। আপনার তো ওইটা হচ্ছে শেড? হ্যাঁ, ওইটাই শেড। আর শেডটা তৈরি করতে কেমন খরচ হয়েছে ভাই? শেড খরচ তৈরি করতে মোটামুটি বেশি হয় নাই, ঘরটা আগেরই করা ছিল। আর এই পাশে এটা বাড়াইতে সর্বমোট ওই দিকে 35-40 হাজার টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা, এখন ওর খাবারের ব্যাপারটাতে আসে, আপনি আসলে কখন কখন খাবার দিচ্ছেন এবং মানে কী কী খাওয়াচ্ছেন আর কি? খাবারটা সকালবেলা ওদের পেটে একটু খিদে থাকে বেশি সকালে। আচ্ছা, তো ওরা কালকে যে খাবারটা খাইছিল ঘাসটা, ওইটা তো রাতেও খাইছে। রাতে ওই যে শীতকাল তো একটু দেরিতে ছাড়ি, ওই জন্য উপরে খাদ্য দেওয়া থাকে, ট্রে, ওই ট্রেগুলো আছে, এলাতে ট্রেগুলো তো দেওয়া থাকে। এই ট্রেগুলো আবার নামাই দিয়ে ছাগল বাইর করে দেই। বাইর করে দেওয়ার পর রুমটা পরিষ্কার টরিষ্কার করি। ওরা ওই পেটের খিদায় ওই অবশিষ্ট খাদ্যটা আগে খাক, নইলে খাদ্য নষ্ট করে বেশি। ছাগল কিন্তু প্রচুর খাদ্য নষ্ট করে। আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, গরুর মতো এরা যদি খাইতো তাহলে একটু আরও কম খরচ হইতো। হ্যাঁ, এরা খাবে, যেটা পড়বে ওটা খাবে না। আচ্ছা, ওটা কুড়ে খাবে না। সকালে একবার দেওয়া লাগে। সকালে কি খাবার দিচ্ছেন? সকালে ঘাসটাই দেই। আচ্ছা, ঘাস দেই। হ্যাঁ, আর দুপুরের পর আমাদের এই যে পোয়াল কাটা আছে ছোট ছোট, 0 সাইজ। আচ্ছা, খড়, হ্যাঁ, এই খড় 0 সাইজ, ওইটা মোটা ভুসি, গমের ভুসি, বুট, আর ওই অ্যাঙ্করের খোসা, মানে এই ধরনের দানাদার কিছু মিক্সচার করিয়ে দেই। যেমন এখন শীতকাল, এখন একটু মুসুরের ভুসি মিক্সচার করি। আচ্ছা, মুসুরটা একটু শরীরে গরম দেয় বেশি। আচ্ছা, হ্যাঁ, এই জন্য ওটা মিক্সচার করি। করে আপনার হচ্ছে দানাদার খাবারে একটা করে ছাগল কেমন খরচ হচ্ছে? তাতে এখানে তো আমার 40টা ছাগল 400 টাকা খরচ হয়, অন্তত 10 টাকা করে খরচ হলে 400 খরচ হয় পার ডে। হ্যাঁ, এই 10 টাকা, 8 থেকে 10 টাকার মধ্যে হয়। আর যদি একটু দানাদার খাদ্যটা আর একটু উন্নত করতে যাই তাহলে এটা 12 টাকা পর্যন্ত পড়ে যায়।
আচ্ছা, তার মানে দানাদার খাবারে আপনার হচ্ছে 8 থেকে সর্বোচ্চ 12 টাকা মানে পার ডেতে? হ্যাঁ, পার ডে। আর আপনি বিকেলবেলা কি দিচ্ছেন খাবারে? বিকেলবেলা ওই দুপুরে যে খাবারটা দেবো না, ওইটাই থাকি গেল, ওইটাই বিকাল পর্যন্ত খাইলে উঠিয়ে নিলাম। আচ্ছা, উঠিয়ে নেওয়ার পর একটু যাদের দেখলাম যে সব ছাগলের তো আর পেট এক সমান নয়, আর সব ছাগলের খাবার চাহিদা একরকম নয়। হ্যাঁ, দেখলাম যে এ বড় একটু বেশি খাবে, ছোট একটু কম খাবে, তো এর মধ্যে আবার যাচাই করে দেখি যে ছাগলটার পেটে খাদ্য কম আছে বা একটু খিদে আছে, ওকে একটু একটু খাবারটা দিয়ে দিই রাতে, ধীরে ধীরে খা। অনেক সবার রুচি তো আর একরকম নয়। আচ্ছা, এটা দেখা গেলো যে কেউ খেয়ে একদম পেট ফাটাচ্ছে, আবার কেউ দেখা গেলো যে খাইতে পারতেছে না। আচ্ছা, হ্যাঁ, তো আমাদের প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে এরকম, আমাদের মানুষের ক্ষেত্রেও তেমন দেখি আমরা। তো হোসেন ভাই, আসলে যারা একবারে নতুন করে চিন্তা ভাবনা করতেছে যে আসলে খামারের সঙ্গে জড়িত হবে, আসলে আপনি একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন আর তারা কিভাবে শুরু করে লাভবান হবে? এটা ভালো প্রশ্ন একটা। তো আমাদের দেশে দেখা যাচ্ছে যে আমরা সবাই বাবা মায়ের অনেক অর্থ নষ্ট করে কিছু জ্ঞান অর্জন করি, এটা আবার কিছু অর্থের বিনিময়ে অন্যখানে বিক্রি করে দিই। ওটা সারা মাস চাকরি করি, এটা করি ওটা করি। তো কোনো নতুন উদ্যোগটা যদি 2-4-5টা ছাগল নিয়ে শুরু করে, শুরুটা কিন্তু একবারে বেশি দিয়ে করা যাবে না। তার কারণটা হচ্ছে ওকে শুরুটা যদি বেশি দিয়ে করে, তাহলে যদি একবার কোনো মানে তাকে যদি এটা লাইক না করে, যদি ফেভার না করে, তাহলে কিন্তু একবারে শেষ হয়ে যাবে। এই জন্য শুরুটা করতে হবে 2টা, 4টা, 5টা এর মধ্যে। শুরু করতে করতে ওর পরিচর্যা, ওর খাবার, আবার এখানে নিজেকেই পরিশ্রম দিতে হবে, নিজেই কাজ করতে হবে। অন্যের উপর যদি ছাড়ি দেয় তাহলে ওটা না করাই ভালো। হ্যাঁ, আর অন্যের উপর ছাড়ি দিলে করা যাবে না। আর যদি দেখা যাচ্ছে যে নিজেই শ্রম দিতে পারতেছে, তাহলে ওদের রোগ, ওদের চিকিৎসা, ওদের মানে খাদ্য অভ্যাস, এগুলো সবগুলো যখন আস্তে আস্তে জানবে, আস্তে আস্তে তার আপডেটও হতে থাকবে, বাড়তেও থাকবে। হ্যাঁ, যখন এভাবে 2-1 বছর যাবে, যেমন এখন আমি এখানে শুরু করছিলাম মাত্র কত 18-20 হাজার টাকা দিয়ে। আচ্ছা, আমি মনে হয় 18-20 হাজারের বেশি ইনভেস্ট করিনি প্রথমে ছাগলে। তো এখন তো আমার এখানে বিক্রি করলে অন্তত দেখা গেল যে 2.5-3 লাখ টাকা হবে। আচ্ছা, 2 বছরে। তাহলে যদি এই বেনিফিটটা আমি এখান থেকেই 60টা ছাগল থেকে তৈরি করতে পারি, তাহলে নতুন উদ্যোক্তা যদি সে চিন্তা ভাবনা করে, আমি তো এটা কৃষি ব্যবসার পাশাপাশি করতেছি, কিন্তু যদি কোনো নতুন উদ্যোক্তা একদম এটাই করব মন দিয়ে করে, তো সে গেইন করবে, তার কারণ এখানে এই সেক্টরটাতে 50% লাভ, 50% লাভ, 50% লাভ থাকবে। যদি ঘাসটা মানে এদের ঘাসটা সে নিজে করতে পারে, মানে নিজের জমি থেকে আনতে পারে, আচ্ছা, তাহলে ওই 50%-এরও বেশি লাভ হবে। কারণ এদের প্রধান খাদ্যই তো হচ্ছে কাঁচা ঘাস। এটা যদি আপনার উৎপাদন থাকে, তাহলে তো এদের পিছনে খরচ কী? শুধু ওই যে দানাদার খাদ্যটাই। হ্যাঁ, দানাদার খাদ্যটাই, আর এই চিকিৎসা সেবাটা, এই তো চিকিৎসা তো সবারই লাগবে, দেখা হয়তো অসুস্থ হলে লাগতেছে। ঠিক আছে হোসেন ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, আপনি সময় দিলেন। আপনার খামার দিন দিন আরও বড় হোক, এই কামনা থাকলো। ইনশাল্লাহ, আপনার সঙ্গেও কথা বলে ভালো লাগলো, আপনিও ভালো থাকবেন। হ্যাঁ, আর আমার খামারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমার স্বপ্ন আছে যে আমি এরকম ভালো ছাগল, ভালো মা ছাগল, এই যে জায়গাটা আছে আমার, এটা একটা বড় করে ঘর করে সেট করিয়ে আমার একটা টার্গেট, আমার একটা স্বপ্ন যে আমি 100 মা ছাগল রাখবো। 100 মা ছাগল থেকে আমার টার্গেট আমি বছরে 400 বাচ্চা আনবো। আচ্ছা, 400 বাচ্চাই যেন, প্রতিটা বাচ্চাই যেন 10,000 করে, 40 লক্ষ টাকা আমার টার্গেট। আপনারা দোয়া করবেন যেন আমি এই টার্গেটে পৌঁছতে পারি, এটাই হচ্ছে আমার ইচ্ছা। ইনশাল্লাহ আপনার টার্গেট অবশ্যই পূরণ হোক। আমার উন্নত মানের ছাগল, মা ছাগল 100 ছাগল আমার ঘরে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটার আমি একটা প্ল্যানও করছি যে ঘরটা করবো, ঘরটা চতুর সাইড দিয়ে আবার রাউন্ড খাদ্য দেওয়ার জায়গা থাকবে, বাইর থেকেই খাদ্য দেবে, বাইর থেকেই আবার খাদ্য হবে। হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা আছে, ওটাও আমি ডিজাইনটাও করতেছি। ইনশাল্লাহ আমি এটাতে যখন বেনিফিট পাইছি, তখন আমি এটাতে থাকবো। আসলে আপনি উৎপাদন করলেন, কিন্তু আপনি হচ্ছে বিক্রি করতে পারলেন না, আপনার সেক্ষেত্রে কিন্তু দিনের পর দিন একদম লস হইতে থাকবে।
লস হইতে হইতে কিন্তু খামারটা একবার বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মার্কেটিংয়ের ব্যাপারটাতে আপনার অবশ্যই মনোযোগ দিতে হবে। আর মার্কেটিংয়ের ব্যাপারটাতে মনোযোগ দিলে আপনার মানে খামার থেকে যেটা আপনি উৎপাদন করতেছেন সেইটা হচ্ছে আপনি মানে বিক্রি করতে পারবেন সঠিক দামে। তো এই ব্যাপারটাতে অবশ্যই মনোযোগ আর দিতে হবে। তো বন্ধুরা, আজকে তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।